হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু রং ম্যাথামেটিক্স। আমি সৈকত কান্তি রায়, তোমাদের ম্যাথামেটিক্স এডুকেটর। আজকে একটা স্পেশাল এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার সঙ্গে আমার ছোটবেলার বন্ধু অরণি আছে। অরণি বর্তমানে রেলওয়ের লেভেল 5-এর জেএএ অর্থাৎ জুনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পজিশনে কর্মরত। তো কিভাবে এই জবটা পেলো, কি মানে জার্নিটা কিভাবে স্টার্ট হয়েছিল, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই আড্ডাটা। ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা শুরু করি। ঠিক আছে। হ্যাঁ, ভালো হ্যাঁ, আছিস? হ্যাঁ, হ্যাঁ, শুনতে ভালো আছি। পাচ্ছি। হুম। হ্যাঁ, বল। আচ্ছা। হ্যাঁ, হুম। প্রথমেই জানাই যে গ্র্যাজুয়েশনের পর থেকে বা তার আগে থেকে কি মানে হঠাৎ করে এই লাইনে আসা কেন, বা প্রথম কোন এক্সামের প্রিপারেশন মানে শুরু করেছিস একদম প্রথম থেকে যদি বলিস। দেখ, আমি ওই ডব্লিউবিসিএস শুরু করেছিলাম সবাই আচ্ছা। যেমন, মানে আমরা হ্যাঁ। পশ্চিমবঙ্গের উপরই চর্চা করেছি। তখন আমরা এই সিজিএল কি, সিএইচএসএল কি, সেন্ট্রালের পরীক্ষার কথা এত জানতাম না। তবে জানতাম যে ডব্লিউবিসিএস পরীক্ষাটা রেগুলার হয় এবং এখানে ভালো ভালো লোক পাচ্ছে, চারপাশে চেনা জানা লোকেরাও পাচ্ছে। হ্যাঁ, তখন মনে হলো যে প্রিপারেশন নিই। তো ডব্লিউবিসিএস এর প্রিপারেশন নেওয়া শুরু করলাম। কলেজ থেকে বেরিয়ে না, আমার একটু দেরি হয়েছিল শুরু করতে। ওই মোটামুটি ধর 19 সালে আমরা শুরু করলাম। আচ্ছা। আমি ছিলাম, দেওয়া বেঞ্চ দেওয়া দিতে দিতে প্রথম প্রথম ভালো হতো না। হ্যাঁ, প্রথমবারে পাস করতে পারিনি বিসিএস ম্যাথ, প্রিলি প্রিলি পাস করতে পারিনি। তারপরের বারও তাই হলো, অতটা গুছিয়ে উঠতে পারিনি কিভাবে পড়বো, কিভাবে পড়তে হবে, তখন অত বুঝতাম না, ছোট ছিলাম। আর পড়াশোনা করাটা আমার তো তখন লক্ষ্য ছিল না, আমার তখন অন্য লক্ষ্য ছিল, তুই খুব ভালো করে জানিস যে হ্যাঁ। আমি ভাবিনি যে মানে চাকরি জগতে আসবো, আমি কখনো ভাবিনি। তো আচ্ছা, যাই হোক, এখানে প্রসঙ্গত পরবর্তীকালে আমি বুঝলাম যে না, পড়াশোনা করতে হবে। আচ্ছা, প্রসঙ্গত বলে রাখি যে অরণি খুব ভালো গান করে, তো ওর মানে ছোট থেকে ইচ্ছা ছিল গানের দিকে যাওয়া। যাই হোক, তারপরে এইদিকে আসা আর কি। আচ্ছা, তো বল যাই হোক, তারপর। তখন হুম। টুকটাক টিউশন করাতে শুরু করলাম। তখন মনে হলো যে না, এর মধ্যে আমার নিজের পড়াটাও হোক। নিজেও পড়া চালাতে লাগলাম, আর টিউশনটাও চললো, অঙ্কর প্র্যাকটিসটা চলতে থাকছিল। তারপরে ওই 18-19 সালে, বলবো 19 সাল থেকে ঠিকঠাক করে পড়াশোনা শুরু করলাম। তারপরে 20 সালে ফিরিয়ে দিলাম। 19 সালে এই রেলের ফর্ম ফিল আপটা করেছিলাম। তখন কি কি বিষয় কি বৃত্তান্ত এত জানতাম না। আমার তো আবার মজার ব্যাপার, প্রথমে লেভেল 1 ভেবেছিলাম সব থেকে ভালো, তারপর লেভেল 2 এইভাবে ফর্ম ফিল আপ করেছিলাম। তাহলে এসে রিক্রুটমেন্ট হলো, পরীক্ষা দিলাম। এই ধর 22 সাল চলছে, করোনার জন্য পরীক্ষাটা পিছিয়ে গেছিল। তারপরে আমি প্রথম লটেই হয়ে গেছিল জানুয়ারিতে। তারপরে ওটা পাস করলাম। তারপরে মেন্স দিতে গেলাম, মানে CBT 2 রেলের। ওটা পড়েছিল ওই রাঁচির ওখানে তাঁতি সিলভাই বলে একটা জায়গা, ওখানে পরীক্ষা দিলাম। তারপরে টাইপিং টেস্টের গল্পটা নাই বা বললাম। ওটা তো একটা অন্য মজার ব্যাপার হয়েছিল। আচ্ছা, টাইপিং সেটা আমি টেস্ট দেওয়াই হতো না তুই যদি না থাকতিস। আচ্ছা, সেই ঘটনাটা আমি আসছি। ওটা আচ্ছা। পরে আসছি, দিয়ে যাই হোক। হ্যাঁ, হ্যাঁ। আলটিমেটলি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে প্রথমে আলটিমেটলি আমি একটা চাকরি পেয়ে গেছি। হ্যাঁ। হ্যাঁ, তো এখানে যে ব্যাপারটা, এই অনেকেই এই সুইচটা ঠিক মতো করতে পারে না। তুই কখন বুঝলি যে না, ডব্লিউবিসিএস ছেড়ে একটু রেলের দিকটা প্রিপারেশন নিলে ভালো হয় আর কি? মানে কারণ রেলের ধর ম্যাথমেটিক্স পোর্শনটা, যদিও তুই ম্যাথমেটিক্সে ভালো, কিন্তু ম্যাথমেটিক্স পোর্শনটা ডব্লিউবিসিএস এর যা লেভেল তার থেকে একটু আপার লেভেলে হয়, ঠিক আছে, কোশ্চেন গুলো। ঠিক আছে, তো সেই ব্যাপারগুলো কিভাবে ম্যানেজ করলি? এবং রেলের আরেকটা ব্যাপার, সায়েন্সের পার্টটা কিন্তু ডব্লিউবিসিএস থেকে কঠিন হয়। রেলের সায়েন্সের কোশ্চেন কিন্তু বেশ ভালো লেভেলের কোশ্চেন থাকে। হুম। ওই লুসেন্টের বই আর ডব্লিউবিসিএস এর প্রিপারেশন নিতে নিতে আমার না, সত্যি কথা বলতে, এই রেলের প্রিপারেশনটা আলাদা করে আমার নেওয়া হয়নি। আচ্ছা। ডব্লিউবিসিএস এর প্রিপারেশনই আমার মনে হুম। হয়েছিল যে এই প্রিপারেশন নিলে ঠিকঠাক করে মোটামুটি সব পরীক্ষায় পাওয়া যায়। আচ্ছা। তো অঙ্কের জন্য যেমন আমরা মেন্সের প্রিপারেশন নিয়েছি, মেন্সের প্রিপারেশনে অঙ্ক, ওখানে দেখ 200 নম্বরের পেপার হতো মেন্সে ডব্লিউবিসিএস এ। ওখানে যে স্পিডটা আসে, ওখানে ইংরেজিতে আমি অত্যন্ত দুর্বল, এবং হুম। সেই ইংরেজিটা না থাকায় আমার খুব সুবিধাই হয়েছে। হ্যাঁ, এটাও আমি বলবো, যারা ইংলিশে একটু দুর্বল আছো তারা কিন্তু রেল তোমাদের জন্য একটা পারফেক্ট পরীক্ষা। ঠিক আছে, এটাতে কিন্তু ইংলিশ হ্যাঁ। থাকে না, এটা একটা সুবিধাজনক। এবার আসা যাক যে ম্যাথের জন্য কোন কোন বই পড়েছিলি, কারণ স্টুডেন্টরা বুক লিস্ট জানতে চায়। আমি তো অনেকবার বলেছি। তো যেহেতু তুই সিলেক্টেড ক্যান্ডিডেট, তুই যদি আরেকবার আলাদা আলাদা করে কিছু বলিস সেটা সুবিধা হবে স্টুডেন্টদের জন্য। দেখ, তোর ভিডিও আমি দেখি, তুই হ্যাঁ। যে বইগুলো বলিস সেগুলো
মানে তার থেকে ভালো কিছু সাজেশন এই মুহূর্তে নেই। আচ্ছা। ওগুলোই এনাফ। মানে আর তুই খুব ভালো পড়াচ্ছিস আমি শুনলাম, এবং আমি তোর ক্লাস নিজেও দেখি। আমি হ্যাঁ। ইউটিউবে তোর ক্লাস করি, খুব ভালো লাগে। অনেক কিছু নতুন নতুন জিনিস আমিও জানি না, দেখা হয়নি, অনেক শর্ট ট্রিক্স, সেগুলো হ্যাঁ। খুব ভালো। আচ্ছা। বাকিদের খুব সুবিধা হবে। আর তুই যা বলিস ওই হ্যাঁ। আরিহান্তের হ্যাঁ। ওই কিরণের, হ্যাঁ ওই ওটা বলবো, কিরণের যে প্রিভিয়াস ইয়ার একটা বই আছে হুম। ওটা আমি প্র্যাকটিস হুম। করতাম, ওখানটাও অঙ্ক আহ, করতাম। ওই বইটা অনেকেই করেছো। আর লেটেস্টের জন্য আমি বলবো যে গগন প্রতাপ স্যারের বই দুটো ফলো করতে পারো। আর হচ্ছে তোমার তোমার পিনাকেল পাবলিকেশন একটা বই বেরিয়েছে এসএসসি, যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, সেই বইটা ফলো করতে পারো। ঠিক আছে, এটা আমি অনেকবার বলি, তো এটাই রইলো আর কি। এবার আসা যাক ধর জিকে পোর্শনটা, ঠিক আছে, ম্যাথ তো হলো, আর রিজনিংটা তো মোটামুটি প্র্যাকটিসের হুম। ব্যাপার। রিজনিং নিয়ে বেশিরভাগ হ্যাঁ। স্টুডেন্টের সেরকম ডাউট নেই আর কি, প্র্যাকটিস করলে রিজনিংটা তোলা যায়। এবার আসা যাক একটু হুম জিকে। হুম। এবার যেহেতু তুই ডব্লিউবিসিএস করেছিলি, তাই যারা ডব্লিউবিসিএস করছে তাদের তো অসুবিধা নয়। কিন্তু ধর যারা রেল করছে তাদের কি লুসেন্ট বা তুই কি এই ধরনের বই পড়েছিলি যেগুলো একটু মানে শুধুমাত্র ওই মানে হ্যাঁ এমসিকিউ বেস বা এই ধরনের ওয়ান লাইনার বেস, এই ধরনের হ্যাঁ বইগুলো তুই পড়েছিলি? হ্যাঁ, লুসেন্টের বইটা মানে একবারে ঝালিয়ে নেওয়ার জন্য খুব ভালো বই। হ্যাঁ। এবং সবটা ওখানে জিস করে খুব সুন্দর করে আছে। তাছাড়া ওই ধর গোয়েলের একটা বই আছে, দেখবি ওখানে অনেকগুলো হ্যাঁ, তরুণ পার্ট পার্ট গোয়েলের। করে সব ইয়ে আছে। হ্যাঁ, তরুণ হুম। গোয়েলের। আর আরেকটা বই যেটা ডব্লিউবিসিএস এর জন্য খুব ভালো, ওই নিতিন সিংহানিয়ার দেখবি মোটা মোটা একটা ম্যানুয়াল হ্যাঁ বই হ্যাঁ, আছে। ম্যানুয়াল, ডব্লিউবিসিএস ম্যানুয়াল। অপূর্ব বই, হ্যাঁ। অসাধারণ বই। ওই বইটা মানে যে করতে পারবে না ঠিকঠাক করে, তার প্রিলি তো হবেই, মানে হুম। তার সেটাও অবশ্যই। রেলের জন্য যথেষ্ট। এবার হ্যাঁ, আমাদের সময় রেলে কিছু প্রশ্ন এসেছিল, উল্টোপাল্টা প্রশ্ন এসেছিল, যেমন ধর 2019-এর ওই রাজ্যে কে গভর্নর ছিল, সেগুলো তো কোনো বই করলেও হবে না, সেগুলো হ্যাঁ। স্ট্যাটিক হয়ে গেছে, কারেন্ট হ্যাঁ। অ্যাফেয়ার্স নেই আর সেইগুলো। আচ্ছা। কিন্তু যাই হোক, মানে ওই বইগুলো করলে হয়ে যায় যথেষ্ট। হ্যাঁ, সাফিসিয়েন্ট। আচ্ছা, এবার আসা যাক যে মক টেস্টের ব্যাপারটা, হ্যাঁ, কারণ স্পিড একটা ব্যাপার। ঠিক আছে, তুই মক টেস্ট মানে কত দিয়েছিলি, কতদিন আগে থেকে বা কোথা থেকে কি মক টেস্ট দিয়েছিলি সেটা যদি বলিস একটু। আমি রেলের জন্য একটা শোনা যাচ্ছে না। অ্যাচিভার্স ম্যাগাজিন আছে, ওই ম্যাগাজিনের পিছনে তখন আমি অ্যাচিভার্স মাসে মাসে কিনি। আচ্ছা, অ্যাচিভার্স। হ্যাঁ, অ্যাচিভার্স ম্যাগাজিনটা আছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই অ্যাচিভার্স ম্যাগাজিন মাসে মাসে বেরোয়। তো হ্যাঁ। তখন ওই রেলের পরীক্ষায় মানে সিবিটি ওয়ানটা ক্লিয়ার হয়ে গেল, সিবিটি টু হবে হবে, এই তার মাস 2-3 আছে। তখন অ্যাচিভার্স এর পিছনে ওই সিবিটি টু এর কিছু পেপার দিত, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল পেপার, দেখেছি আমি, হ্যাঁ। ওগুলো আমি করেছি। আচ্ছা। আর টেক্সট বুকে হ্যাঁ। কিছু প্রিভিয়াস ইয়ারের তো, হ্যাঁ হুম হুম। ওখানে ওগুলো আমি টাইম ধরে একবারই মনে হয় একটাই মুখ দিয়েছিলাম। তো দেখে মনে হলো যে ঠিক আছে, এটা করলে এগুলো মানে খুব ওভারঅল হেল্পফুল হবে, আচ্ছা। হ্যাঁ। খুব হেল্পফুল হবে, ওগুলো কাজে দিয়েছে। আচ্ছা। টেক্সট মানে বুকেরটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, অ্যাকচুয়ালি তোর ব্যাপারটা যেটা হয়েছে, ডব্লিউবিসি প্রিপারেশনটা এতটাই ভালো ছিল যে যার জন্য আর কি আলাদা করে বিশেষ কিছু করতে হয়নি, ওখান থেকেই হয়ে গেছে মোটামুটি। ঠিক আছে, তাই আমি যারা বলবো অনেক অ্যাসপিরেন্ট হেল্প আছো, করেছে, অনেক হেল্প করেছে। হ্যাঁ, তো যারা অ্যাসপিরেন্ট আছো ডব্লিউবিসিএস এর যারা প্রিপারেশন নিচ্ছ, তো ঠিকভাবে যদি করো তোমার তার সঙ্গে রেলও হবে, সিএইচএসএল হবে, সিজিএল হবে। ঠিক আছে, তো এটা আমি অনেকদিনই বলেছিলাম, একটু ম্যাথসটা ভালো করতে হবে। আর সিজিএল সিএইচএসএল এর দিকে গেলে একটু ইংলিশটা ভালো করে করতে হবে, রেলে তো ইংলিশ নেই, তাই এটা একটা সুবিধা আর কি। আচ্ছা। এবারে হ্যাঁ, এবারে ওটা আসা একটা যাক বিরাট সুবিধা। টাইপিংটার ব্যাপার। টাইপিং এর ঘটনাটা বলি সবাইকে। সেটা হচ্ছে যে টাইপিং এ হচ্ছে যে রেজাল্ট যে বেরিয়ে গেছে সিবিটি টু এর, এবং তারপরে যে টাইপিং এর জন্য ডেট দিয়ে দিয়েছে, সেটা অরণি জানতো না। ঠিক আছে, তো অরণি মানে এটা বললে কেউ বিশ্বাস করবে না, আমার ছোটবেলার বন্ধু। তো ও আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ ফেসবুক সমস্ত কিছুতে কানেক্ট আছে। ঠিক আছে, কিন্তু হঠাৎ করে একদিন আমার অ্যাপটা ডাউনলোড করেছে, মানে কি মনে হয়েছে আমি যে নতুন অ্যাপ লঞ্চ করেছি, ও ডাউনলোড করেছে, দিয়ে আমার অ্যাপে আমাকে মেসেজ করছে যে কি কেমন আছিস এরকম করে আর কি। দিয়ে আমি জিজ্ঞেস করছি যে কি রে তোর মানে টাইপিং এর প্রিপারেশন কেমন চলছে না, বা রেজাল্ট দেখলি, সম্ভবত আমি জিজ্ঞেস করেছি রেজাল্ট দেখলি কিনা। তুই বলছে কিসের রেজাল্ট, বলছে রেলের রেজাল্ট। বলছে বেরিয়ে গেছে, আমি বলছি 10 দিন আগে বেরিয়ে গেছে। তো রেজাল্ট দেখেইনি আর কি। ঠিক আছে, তো তারপরে ও রেজাল্ট দেখে, এবং তারপরে আর কিছুদিন পরেই মাত্র টাইপিং এর ছিল আর কি পরীক্ষা। তো তারপর থেকেও টাইপ প্র্যাকটিস করে, এবং তারপরে যাই ফাইনালি মানে জব পেয়ে যায় আর কি। মানে এটা সত্যি, মানে এটা ভুলবো না। মানে ওই দিন তোকে যদি আমি না মেসেজ করতাম, হয়তো আমার পরীক্ষাও দেওয়া হতো না। আর আমি টাইপিং তখনও, আমি তো দেখ প্রথাগত যে অনেকে টাইপিং শেখে, সেটা তো করিনি। ওই যেটুকু ওই
তারপরে একটু প্র্যাকটিস করলাম, হয়ে গেল। কিন্তু রেলের টাইপিংটা খুব কঠিন, খুবই কঠিন। 5% এরর করা যায়, হ্যাঁ। আর ওই 30 মিনিট লাগে, খুব কঠিন। ওই মধ্যে একটু করা একটু ডিফিকাল্ট ছিল। তো ওটা তোর মানে তুই ছিলি বলে আমার খুব মানে সুবিধা হয়েছিল, ভাগ্যিস তোর সাথে আমার কথাটা হয়েছিল, নাহলে খুব গন্ডগোল হয়ে যেত আমার, খুব গন্ডগোল হয়ে যেত। হুম। তো যাই হোক, তো টাইপিং এর ঘটনাটা বললাম। এবারে আসা যাক হচ্ছে যে অন্যান্য যে পরীক্ষাগুলো সেগুলো কি এখন, এক সেকেন্ড দাঁড়াও তো। হ্যাঁ, এবার আসা যাক যে এখন অন্যান্য কিছু পরীক্ষা দিচ্ছিস কিনা, কারণ হচ্ছে যে অনেকেরই থাকে যে আরো বেটার এক্সাম দেব, আরো অন্যান্য আহ মানে বেটার পজিশনে যাব। তো সেরকম কি ব্যাপার স্যাপার? এই মুহূর্তে একটাই আমার বেটার জায়গা আমার মনে হচ্ছে, দেখ ইউপিএসসির কথা তো ভাবা যায় না, ওগুলো ছোটবেলা থেকে স্বপ্ন দেখতে হয়। এই বুড়ো বয়সে ইউপিএসসি স্বপ্ন দেখে হয় না, মানে আমার মনে হয় যে মানে হয় না। তো একমাত্র ওই ডব্লিউবিসিএস গ্রুপ এ বা বি, যদি বি এর হুম। কথা আমি ভাবিনি কখনো, আচ্ছা। যদি মাত্র যদি গ্রুপ এটা হয়, হুম। তার জন্য আমি চেষ্টা করছি এখনো। যে আচ্ছা। এবার মেন্স আছে আচ্ছা। ওই ডব্লিউবিসিএস গ্রুপে, তাছাড়া সিজিএল বা অন্য কোনো দিকে আমি নেই, আচ্ছা। একমাত্র এই গ্রুপে। হুম। তার কারণ একটা ব্যাপার বলি, রেলের ফেসিলিটি কিন্তু খুব ভালো, মানে রেলওয়ে এমন একটা ডিপার্টমেন্ট যেখানে কিন্তু অনেক ফেসিলিটি আছে, মানে মেডিকেল বা যাতায়াত যে ব্যাপারটা আছে সমস্ত ব্যাপারেই। এবং তারপরে হচ্ছে যে ছেলে মেয়ের হচ্ছে যে পড়াশোনার ব্যাপারটা, ঠিক আছে, যদিও অরমি এখনো বিয়ে করেনি, সে এখন অনেক দূরের গল্প। কিন্তু মানে ভবিষ্যতের কথা বললেও আর কি, যে অনেক ফেসিলিটি আছে, এটা একটা ব্যাপার আর কি। আর আরেকটা বলে রাখি এখানে একটা কথা, কিছুদিন আগেই অরনির অফিসে আমি গিয়েছিলাম আর কি। তো অফিসটাও কিন্তু খুব সুন্দর একটা লোকেশনে। তো সেদিক থেকেও একটা ব্যাপার যে এরকম একটা পরিবেশের মধ্যে একবার থেকে গেলে আর কি, তারপরে আবার ছেড়ে যেতে অন্যান্য দিকে খুব একটা ইচ্ছা করে না। তার মানে আপাতত তো ডব্লিউবিসি এর সামনে মেন্স পরীক্ষা আছে, তাই তো? মেন পরীক্ষা আছে এবং তার কোনো প্রিপারেশন নেই, মানে আচ্ছা। এটা আমার মানে নিজের খারাপ লাগছে হ্যাঁ, যে একটা আমি পাশ না করলে অন্য একজন করলে ভালো হতো। হ্যাঁ। প্রিপারেশন নেই, প্রিপারেশন আমি চেষ্টা করছি, দেখি কদিনে কি করা যায়। আচ্ছা, দেখ তার কারণ, পাশ করেছি সেটাকে ভালো করে পরীক্ষা দেওয়া ভালো, দেখা যাক কি হয়। তার কারণ একটা চাকরি পেয়ে গেলে এবং প্রথম কিছুদিন একটু ঢিলেমি তো পড়েই আর কি, এবং কারণ এতদিন একটা যে। অসুবিধা হচ্ছে মানে দুটোকে ব্যালেন্স করা খুব অসুবিধা, মানে হুম। চাকরি করতে করতে শুরুতে ঢুকে ঢুকে খুব অসুবিধা, মানে হুম। পড়া, অন্য পড়া চালিয়ে যাওয়া এবং চাকরি করা, কয়েকদিন হয়তো সময় লাগে বোঝাতে। হ্যাঁ, সে তো অবশ্যই, কারণ একটা নতুন মানে লাইফস্টাইল, সেখানে আর কি এই ব্যাপারটাকে মানিয়ে নেওয়া। হ্যাঁ, আচ্ছা। সেটাই। এবার আসা যাক, নতুন যারা ধর প্রিপারেশন শুরু করছে তাদের বিভিন্ন রকম কোশ্চেন থাকে, আমি এবার সেগুলো এক একটা দুটো তোকে জিজ্ঞেস করি আর কি। মানে ধর, প্রথম যখন প্রিপারেশন হ্যাঁ। শুরু করা হয় তখন কিন্তু একটা এক্সামও ক্র্যাক হয় না, ঠিক আছে। ওই দিতেই যাওয়া হয়, ওই টিসিএস গীতবিতানের রাস্তা মুখস্থ হয়ে যায়, ঠিক আছে। মানে তখন ওই গিয়ে প্রতিবার যাচ্ছি, দিয়ে আসছি, ফিরে আসছি, এরকম ব্যাপারই হয় আর কি। তো সেই টাইমে হুম। মোটিভেশনটা কিভাবে বজায় রাখবে, কারণ অনেকেই আমাকে বলে তিনটে চারটে পরীক্ষা না হলেই বলে যে ডিপ্রেস হয়ে যাচ্ছি, ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি। তো তুই কিভাবে হুম। মোটিভেশনটা বজায় রেখেছিস যদি একটু বলিস। দেখ আমার সেই মুহূর্তে যে অবস্থা ছিল, মানে গ্রাজুয়েশন করার পর আমি মাস্টার্সে ঢুকিনি, হুম। অন্য লাইনে চলে গেছিলাম, গান বাজনার লাইনে। তখন ওই মুহূর্তে আমার কোনো ফেরার রাস্তা ছিল না, এবং অন্য কোনো পথে যাওয়ার রাস্তাও ছিল না। তো তারপরে তো দেখলাম আমাকে চাকরি পেতে হবে, এবং তার বিকল্প চাকরি পাওয়া। তো প্রথম প্রথম হ্যাঁ ফিলিংস দিয়েছি অনেকবার, হয়নি, প্রথমবার হয়নি, তারপরে এবার হতে হতে হয়নি, তারপরে এবার থেকে যখন কি বলতো মোটিভেশনটা হারিয়ে ফেললে না, আর হবে না। কারণ দেখ একবার আমি যদি ছেড়ে দিই, আর আমি ওখান থেকে কখনো ফিরে আসতে পারবো না। তো তখন আমি ভাবলাম আমার তো আর কোনো অপশন নেই, আমি প্রিপারেশন নিই। এবং বাড়ি, বন্ধু বান্ধব এবং আরো আত্মীয় পরিজন বা কাছের মানুষরা সবাই সঙ্গে ছিল, তো বলেছে না তোকে তো পড়তে হবে, পড়তে হবে। এবং তখন আমি বললাম ঠিক আছে হোক। তারপরে একবার যখন ওই প্রথম পরীক্ষা আমি পাশ করলাম, ক্লার্কশিপ, পিএসসি আচ্ছা। ক্লার্কশিপ, তো তখন আমার মনে হলো যে না, এবার মনে হচ্ছে পাশ করবো। কিন্তু তারপর থেকেই মজার ব্যাপার, প্রিলিমস পাস করলাম, এটা পাস করলাম, মেন্স দিলাম, হয়ে যায় জানিস তো। তো আমি যারা প্রিপারেশন নিচ্ছে তারা যেন হালটা না ছেড়ে দেয়, মানে হবেই হবে। যে আমি নিজেকে এক্সাম্পল দিয়ে বলছি যে আমি নিজে কখনো এই জায়গায় দাঁড়িয়ে আমি ভাবিনি আমি রেলের চাকরি করব।
সরকারি চাকরি করব। সেই জায়গায় দাঁড়িয়ে আমি নিজে প্রিপারেশন নিতে নিতে দেখছি যে আমার হয়ে গেল, যখন যে কারোর হয়ে যাওয়া উচিত, যে প্রিপারেশন ঠিকঠাক করে নিচ্ছে তার হয়ে যাওয়া উচিত। ওটাই আমি বলবো স্টুডেন্টদের যে মোটিভেশনটা বজায় রাখো, হার্ড ওয়ার্ক করো। একটা দুটো এক্সাম প্রথমে কাউরিরই হয় না, ঠিক আছে? তারপরে তিনটে চারটে এক্সাম দেওয়ার পরে দেখবে দুই একটা প্রিলিমস হচ্ছে, তারপরে দেখবে মেন্স যাচ্ছ, তারপরে ইন্টারভিউ, এবং হুম। তারপরে দেখবে ফাইনাল লিস্টে নাম চলে আসছে। তাই অনেস্টলি যদি পড়াশোনা করো এবং যদি তার সঙ্গে স্মার্ট ওয়ার্ক এবং হার্ড ওয়ার্ক ঠিকঠাক করো, তাহলে কিন্তু একটা না একটা চাকরি পাবে। হবেই একদম। একদম, তার কারণ হচ্ছে যে বিভিন্ন চাকরি তোমার আছে এখন, দেখো হচ্ছে সিজিএল, সিএইচএসএল, এমটিএস, এসএসসি প্রচুর পরীক্ষা হচ্ছে। এই বছরও কিন্তু রেলের বেরোনোর সম্ভাবনা আছে, ঠিক আছে? তার কারণ হচ্ছে লোকসভা ভোট পরের বছরে, ঠিক আছে? 2019 সালে বেরিয়েছিল, আর বেরোয়নি, তো 24 সালে কিন্তু একটা বেরোনোর সম্ভাবনা আছে। এবার সেটা এনটিপিসি হতে পারে, গ্রুপ ডি কিংবা এএলপি, কোনো না কোনো একটা রেলে বেরোবে। তাই আমি বলবো যে প্রিপারেশনটা চালিয়ে যেতে। এবং রেলে বেরোলে কিন্তু রেলের ভ্যাকেন্সি প্রচুর থাকে, এটা আমরা জানি। অর্থাৎ একসঙ্গে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু চাকরি পাবে, তো সেই জন্য রেলে এই দিক থেকে একটা ভালো ব্যাপার আছে, যখন একবার বেরোয় ভ্যাকেন্সি প্রচুর থাকে। তো এবং আজকেই এই যে ইন্টারভিউটা করছি, আজকেই কিন্তু পিএসসি নোটিফিকেশন দিয়েছে যে ফুড এসআই এর 23 তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, ঠিক আছে? তাই এক্সাম কিন্তু হবে, তোমরা হাল ছেড়ো না, চালিয়ে যাও পড়াশোনাটা। আচ্ছা, এবারে একদম শেষ পর্বে চলে এসেছি। তো এবার মানে যদি স্টুডেন্টদের জন্য তো কিছু বলা থাকে, যারা নতুন স্টার্ট করছে, কিভাবে প্রথম কোন সাবজেক্টটা দিয়ে স্টার্ট করলে, বা কিভাবে মানে কত ঘন্টা পড়তে হবে, এই ধরনের বিভিন্ন মানে থাকে। মানে তুই কি মানে যখন ভালো লাগতো তখন পড়তিস, বা নাকি ডেলি 5 ঘন্টা করে পড়া, এরকম এই ব্যাপারটা প্রিপেয়ার করতিস? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, দেখ, প্রথম কথা, কি পরীক্ষার জন্য পড়বো সেটা হচ্ছে প্রথম কথা। হ্যাঁ। হ্যাঁ, একটা কথা আমি তোকে বলছি, মানে এখন পশ্চিমবঙ্গের যে রিক্রুটমেন্টের অবস্থা না, আমার মনে হয় আমি এই মুহূর্তে ভুল করেছি। যে সিরিয়াসলি প্রিপারেশন নেওয়া শুরু করেছে তার এখন এসএসসি, সিজিএল, সিএইচএসএল যার বয়স আছে সেগুলোই যাওয়া উচিত। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা প্রথম কথা। আর ডব্লিউবিসিএস যাদের ছোট থেকে প্যাশন, তারা অবশ্যই ডব্লিউবিসিএস করুক। এবং ডব্লিউবিসিএস এর তো অনেকদিন ধরে বয়সটা থাকে। হ্যাঁ। হ্যাঁ, তো সেখানেও পরেও নিতে পারবে। হ্যাঁ, আর ওভারঅল একটা প্রিপারেশন এমন ভাবে নেওয়া উচিত, এবং এটা ফ্লেক্সিবল হওয়া উচিত। যখন যে পরীক্ষাটা, তার আগে সেই পরীক্ষার জন্য সেই রকম ভাবে প্রিপারেশন নেওয়া, এটা হয়ে ওঠে না। কিন্তু চেষ্টা করা উচিত, কারণ যে ঠিকঠাক করে প্রিপারেশন নেবে না, তার সবটা দখল থাকবে, এবং সে ফ্লেক্সিবলটা হতে পারবে, সেভাবেও করতে পারবে। আর তুই সময়ের কথা বললি, আমি শুরুতে ছিল পড়াশোনার রুটিন করে নেওয়া উচিত। একটা রুটিন মেনটেন করে যদি পড়া যায়, তো তখন আমি সকালে একটা মানে ঘুম থেকে উঠে একটা একটা নোটবুক ছিল, নোটবুকে একটা তোর মোটামুটি হিসেব করতাম, আজকে অঙ্ক এটা করবো, এতক্ষণ অঙ্ক করবো, এতক্ষণ জিকে পড়বো, অত বা ইতিহাস পড়বো, বা এই বইটা পড়বো। আর রাত্রেবেলা একটা নিজেকে নিজের অ্যানালিসিস করা, যে আমি সারাদিনে কি করলাম, সারাদিনে কি হ্যাঁ। জানলাম। সেটা খুব দরকার, সেটা খুবই দরকার। অফ টাইমে হোক বা শোয়ার আগে হোক, যে আমার কতটা কি অর্জন হলো, সেই অ্যানালিসিসটা করতে পারলে বোঝা যায় যে না, পরদিন আমি একটু একটু করে কতটা এগিয়ে যাচ্ছি। তো সেইটা করা, একটা রুটিন মেনটেন করে 5 ঘন্টা 6 ঘন্টা হোক, কেউ সেটা চায় যতক্ষণ যেন দিচ্ছে, সে তার রুটিনটাকে কতটা মেনটেন করতে পারছে। কারেন্ট অ্যাফেয়ার্সটা, কারণ এইভাবে হয় না যে আমি 1 মাস সার্চ করে নেবো, তাতে বোঝা বাড়ে। আর অঙ্ক, এক সেকেন্ড আর। অঙ্ক প্র্যাকটিস না করলে মানে পরীক্ষার হলে করা। আচ্ছা, যে কথাটা নিয়ে আলোচনা হচ্ছিল, যে কতক্ষণ পড়তে হবে এবং রুটিন বানিয়ে পড়তে হবে কিনা, সেটা যদি একটু বলিস। দেখ, যে পড়াশোনা করার জন্য আমার মনে হয় যে আমি যখন শুরু করি তখন অনেকদিন মানে গ্যাপ হয়ে গেছিল পড়াশোনার সঙ্গে। একটা
ডিস্টেন্স মেনটেন করেছিলাম অনেকদিন। তো আবার যখন ফিরতে হলো পড়াশোনা নিয়ে, বই খাতা নিয়ে, তো তখন মনে ছিল ছোটবেলার মতো রুটিন করে করাই খুব ভালো। তো আমি তখন ঘুম থেকে উঠে আর কি মোটামুটি শুরু করতাম। একটা নোটবুক ছিল, নোটবুকে একটা লিখে নিতাম আজ আমি এই পড়বো, এই এতক্ষণ এটা পড়বো, এতক্ষণ। শুরুর দিকে সেটা খুব দরকার, পরবর্তীকালে হয়তো হয় না, কিন্তু শুরুর দিকে মোটামুটি বেশ কয়েক মাস আমি সেটা মেনটেন করেছি। কিন্তু রোজ কিছু কিছু সাবজেক্ট সেখানে কমন থাকতো। যেমন ধর অঙ্ক, অঙ্ক রেগুলার প্র্যাকটিস করতেই হবে। যে কোনো হ্যাঁ, কম্পিটিটিভ পরীক্ষা অঙ্ক ছাড়া তো হয় না। হ্যাঁ, তো এবং সেটা স্পিড বাড়ানো এবং ঠিক সেই সময়ের মধ্যে করা, টাইম, প্রথম প্রথম সমস্ত রকমের অঙ্কগুলোকে প্র্যাকটিস করা, তারপরে বিভিন্ন রকমের টাইপ করার পরে সেগুলোকে টাইমের মধ্যে ফেলে স্পিড একটা মেনটেন করা, যে সেই সময়ের মধ্যে করতে পারা যাচ্ছে কিনা। আর হ্যাঁ, যেটা বলছিলাম, কারেন্ট অ্যাফেয়ার্স ডেইলি বেসিসে কারেন্ট অ্যাফেয়ার্স করা। এই 1 মাস হয়ে গেল, 1 মাস পরে আমি পড়বো, ওই মাসেরটা ওইভাবে হয় না। তো আমার মনে হয় যে আমি আমি নিজে করেছি ওইভাবে, ডেইলি বেসিসে করতাম। ওই একটা জিকে টুডে থেকে তোর ওখানে পাওয়া যেত, বা হ্যাঁ, ধর হ্যাঁ, কিছু ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ, আড্ডার একটা ইউটিউব চ্যানেল ছিল, ওখানে খুব ভালো ছিল। ওখান থেকে আমি রোজ তোর কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়তাম। লিখতাম না কিছু, কিন্তু ওই পড়তাম, মানে রিডিং অন্তত মাত্র। হুম, আর মাসের শেষে একটা বই থেকে পুরো মাস যেটা হয়েছে সেটা রিভিশন করে নেওয়া একটা ম্যাগাজিন থেকে। আচ্ছা, এই আর কি। আর সাবজেক্ট করা, সাবজেক্ট গুলো ঘুরিয়ে ফিরিয়ে করা, কোনোদিন ধর ইতিহাস ভূগোল করলাম, কোনোদিন আহ পলিটি, এই ধর পলিটি করলাম, ইকোনমিক্স করলাম। এবং হ্যাঁ, সপ্তাহে যেন সমস্ত সাবজেক্ট একবার করে পড়া হয়, হ্যাঁ, সেগুলো টাচে থাকা, মানে কোনো সাবজেক্ট যেন ছেড়ে না যায়, হুম, সেটা মেনটেন করা। আর অঙ্ক, ইংরেজি, ইংরেজি প্র্যাকটিস করা, মেন্সের আগে রাইটিং করা, আর প্রিলিমস এর আগে এমসিকিউ করা, সেগুলো এমসিকিউ বই থেকে করা। আর হুম। অঙ্ক, কারেন্ট অ্যাফেয়ার্স, ব্যাস। আচ্ছা, অর্থাৎ এখানে স্টুডেন্টদের একটাই কথা বলবো যে ম্যাথামেটিক্স, রিজনিং আর ইংলিশটা হচ্ছে যে কোনো এক্সামের বেসিক পার্ট। তো প্রতিদিন এগুলো প্র্যাকটিস করো এবং তার সঙ্গে সঙ্গে ডেইলি একটা দুটো করে বাকি সাবজেক্ট, কোনোদিন হিস্ট্রি পড়লে, কোনোদিন জিওগ্রাফি পড়লে, এবং এক সপ্তাহে যেন সমস্ত সাবজেক্ট কভার থাকে। এবং জিকে হুম, বা কারেন্ট অ্যাফেয়ার্সটা ডেইলি 1 ঘন্টা আধ ঘন্টা যখন ফ্রি টাইম গুলো, সেই টাইমে একবার করে হ্যাঁ, চোখ বুলিয়ে নাও, একবার ভিডিওতে দেখে নিতে পারো। এবং মান্থলি যখন একটা হয়ে যাচ্ছে, তোমরা একটা যে কোনো ম্যাগাজিন, অ্যাসিভার্স থেকে বলো বা অন্যান্য বিভিন্ন ম্যাগাজিন থেকে একবার চোখ বুলিয়ে নাও, তাহলে তোমাদের অনেকটাই মনে থাকবে। এই হচ্ছে মোটামুটি হুম, প্রিপারেশনের অরনি একদম, স্ট্র্যাটেজি। আমিও এইভাবেই বলি স্টুডেন্টদেরকে, যখন বলি আমি এরকমই বলি মোটামুটি। তো যাই একদম, হোক, হ্যাঁ, তোর সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তোর কর্মজীবন খুব ভালো হোক, রেলের এখানে খুব মন দিয়ে কাজ কর এবং ডব্লিউবিসিএস পরীক্ষাটা আরো ভালো করে দে। মেন্স আছে সামনেই, আর বেশি তো হ্যাঁ, এই সময় নেই। কটা দিন ভালো করে প্রিপারেশন নিয়ে, হ্যাঁ, এটা একটা স্বপ্ন রে, মানে যা হয় প্রত্যেকের স্বপ্ন থাকে হ্যাঁ, যেহেতু ডব্লিউবিসিএস দেওয়া। প্রথম থেকে হ্যাঁ, স্টার্ট করেছিলি এটা ধরেই আর কি এগোনো। ওটা এবং দিয়ে শুরু করেছি তো, হ্যাঁ, আর এটা পিছু একটা, ছাড়তে, পিছু ছাড়ছে না। আর এটা অফিসার লেভেল এক্সাম যেহেতু, তাই রেলের স্যালারি হ্যাঁ, ভালো হলেও এই ব্যাপারটা একটা রয়ে যায় আর কি ডব্লিউবিসিএস। সেইটাই সেইটাই, ওটা আমার পিছন ছাড়ছে না। মানে আজকে আমি দাঁড়িয়ে আবার মনে হচ্ছে যে না, ওটা আমার করতে হবে, ওটা প্রিপারেশনটা চালিয়ে যেতে হবে। এই আচ্ছা, আর কি। ঠিক আছে, অনেক কংগ্রেটস এই জবটার জন্য। এবং ডব্লিউবিসিএস এর জন্য ভালো করে প্রিপারেশন নিয়ে এই চাইবো, এবং ডব্লিউবিসিএস পর যেন আবার এরকম ইন্টারভিউ করতে পারি। ঠিক আছে, যেন অরুণীকে আর হ্যাঁ, একবার সেকেন্ড টাইম দেখতে পাই এখানে। তো যাই হোক, গুড নাইট, ভালো থাকিস আজকে। দেখা যাক। হ্যাঁ, ঠিক ভালো আছে, থাকিস, হ্যাঁ, হ্যাঁ, চেষ্টা ঠিক করি। আছে, তুইও ভালো থাক। হ্যাঁ, চল, টাটা। হুম। টাটা।